Hello Bondhura, how are you? Of course all of guys are good. Today I starting my new blog. So আপনারা শুনে সারপ্রাইজ হবেন যে আজকে থেকে আমি আরেকটা ব্লগ শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে এপার বাংলা উপার বাংলা। এখানে থাকবো বাংলাদেশ থেকে, আমি আতিকুল হক রন, আমার সাথে আছে কলকাতা থেকে সঞ্জীব সাহা। কথা না বাড়িয়ে শুরু করা যাক আমার আজকের এই ভিডিও, তো সাথেই থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আমাদের ছোট ভাই সঞ্জীব, ফাইভ স্টার হোটেল শেফ, সে ইন্ডিয়া থেকে, সে আপনাদেরকে একটা রেসিপি তৈরি করে দেখাবে। আমি নামটা বলবো না, অবশ্যই তাকেই নামটা বলতে হবে এবং আমি এসব ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করব। তো সঞ্জীব, তুমি আসলে কি রেসিপিটা বানাচ্ছ বলো আমাকে। হ্যালো এভরিবডি, দিস ইজ সঞ্জীব, আই এম ফ্রম ইন্ডিয়া কলকাতা। টুডে আই এম গোইং টু মেক আ ডিলেক্টেবল ডিশ কল্ড রাজমা, হুইচ ইজ ইনফ্লুয়েন্সড বাই পাঞ্জাবি কুইজিন। সো হিয়ার ইজ দ্য অল দ্য মিজ অফ প্লাস দ্যাট ইউ ক্যান সি। আই এম ইউজিং ওভারনাইট সোকড রাজমা, ইউ শুড ইউজ বয়েলড রাজমা, সো ইউ ক্যান কুক ফাস্টার অ্যান্ড ইট উইল বি বেটার। ফলোড বাই সাম চপড ভেজিটেবল সাচ অ্যাজ চপড অনিয়ন, ডাইস টমেটোস, চপড জিঞ্জার, চপড গার্লিক, chop chili, green chili, and finely chopped coriander, and some dried powder masalas such as turmeric, red chili powder, coriander powder, cumin powder, and raja masalas, which is made by me. You will come to know the recipe of raja masala in my another video. Fenugreek leaves, dried fenugreek leaves, and here's the garam masala powder, and I have some whole spices such as whole garam masala, whole jeera, whole dried chili, and salt, and little bit sugar. And in this video, in this recipe, I will use some ghee and asafoetida, and of course oil, a cooking oil, a vegetable oil that I'm gonna choose. I have heated up the pan, so I'm pouring some oil on it. Let the oil heat up as like the pan. Mix the crackled jeera, a single dried chili, analyze it so the jeera get crackled. Now we are going to add garam masala. The garam masala consists of a stick of cinnamon, bay leaves, cardamom, black cardamom, and some cloves. Give a nice saute. Now I'm gonna put my cutted vegetables. First thing first, chopped garlic, ginger, now adding the chopped onion. অবশ্যই আমাদের সবসময় মনে রাখতে হবে যে অনিয়ন দেওয়ার পরে হালকা একটু নেড়ে দিতে হবে, যাতে সুন্দর করে কুক হয় এবং ব্রাউন ফ্লেভারটা চলে আসে। A pinch of salt, which will help to the onion to be caramelized, and sugar as well. While I'm sauteing the onion, I'd like to put some asafoetida that I have shown to you before. Which will give to the dish a pungent flavor.
Sanjeev is a really nice chef. He is working in 5-star hotel with me in Oman, Royal Tulip Muscat. As you can see, the onion getting brown. Now I'm gonna add a little bit of tomato. A medium size of tomato is enough for a dish. I'm making for 2 portions. Tomato is more watery, which helps to cook the tomato and onion itself. When you cover the lid, try to saute in the middle of the time because it burnt. Coming nice flavor, huh? Yeah. On the flavor at the shop. Now I'm gonna all the spices that I have. Coriander powder. Followed by Kashmiri chili. This is for the color, not for the spice. হ্যাঁ দর্শক, আসলে কাশ্মীরি চিলিটা অত বেশি ঝাল না, এটা শুধু কালারের জন্য অনেক সুন্দর। কোরিয়ান্ডার সজের পাকিয়ে দিচ্ছি, which is followed by cumin powder, জিরা পাকি, and that rajma masalas, rajmar powder. রাজমা পাউডারটা অ্যাকচুয়ালি সঞ্জীব বানিয়েছে। Bring it to boil. So now I'm covering the lid for a few minutes. Masala is already cooked. Now what you do, Sanjeev? Now I'm going to add the rajma that I have soaked for overnight. হ্যাঁ দর্শক বন্ধু, এই যে বিনটা আছে রাজমা, এটা সারা রাত ভিজিয়ে রাখতে হয়, তাহলে সফট হয়। নয়তো বন্ধুরা আপনারা আরেকটা ট্রিক অ্যাপ্লাই করতে পারেন, আপনারা রাজমাটাকে আগে থেকে বয়েল করে নিতে পারেন, তাহলে খুবই অল্প সময়ে আপনাদের রান্নাটা হয়ে যাবে। দিয়ে এটাকে মিক্স করে দিতে হবে নিয়ে ভালোভাবে। Thank you.
timer for a few minutes. Then we'll add a little bit water. Which helps the rajma to be boiled. তো দর্শক আপনি দেখতে পাবেন রাজমা আমাদের তৈরি হয়ে গেছে। ওয়াও, নাইস কালার, সি রেড এন্ড হোয়াইট কম্বিনেশন, তো ইয়েলো ইয়েলো একটা ভাব আছে। তো খুব সুন্দর ফ্লেভার, অবশ্যই বাড়িতে বানিয়ে আপনারা ট্রাই করবেন। তাহলে বন্ধুরা, হয়ে গেল আমাদের কি নাম, রাজমা, রাজমা। ওকে, আমি একটু উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে একটু গার্নিশ করে দেবো। হ্যাঁ, হয়ে গেল, দেখুন ডেলিশিয়াস রাজমা। আপনি এটাকে রাইসের সাথেও খেতে পারেন বা রুটি পরোটা দিয়েও খেতে পারেন। ইটস রিয়েলি ডেলিশিয়াস। ফ্লেভার তো আসলেই আমার জিভে জল এসে যাচ্ছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অবশ্যই আপনারা রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, আর আমাদের জানাবেন যে কেমন খেতে হয়েছে। তো দর্শক, আমরা এখন একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। দেখুন, পরোটাটা অনেক সুন্দর লেয়ার হয়েছে। এই পরোটার রেসিপি আপনারা পরে দেখতে পাবেন। একটু টেস্ট করে দেখি। রিয়েলি টেস্টি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ইন্ডিয়ান শেফের কাছ থেকে। এরকম মজার মজার রেসিপি পেতে আমার সাথেই থাকুন, আর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।